কি প্রবলেম নিয়ে আপনি এসেছিলেন? কি সমস্যা ছিল? সমস্যা ছিল, খুব কাশতাম। হ্যাঁ। আর গলাটা খুসখুস করতো। আচ্ছা। তারপরে গলাটা খুসখুস করতে করতে সর্দি উঠতো না। হ্যাঁ। আর মাঝে মাঝে মনে হচ্ছে এখানটা জমে আছে করতাম, কিন্তু কিছু উঠতো না। আর রাত্রেবেলা দিকে বেশি হতো। কাশিটা রাত্রেবেলায় বাড়তো? হ্যাঁ, এখন কিন্তু ওইটা কমেছে। কমেছে। আচ্ছা, আপনি আমার আগে কিছু ওষুধ খেয়েছিলেন আমার কাছে আসার আগে? কি ওষুধ খেলে মানে অ্যালোপ্যাথিক কোনো ডাক্তার দেখিয়েছিলেন? কিছু ওই তো আচ্ছা, সব কিছু মানে বাড়িতে যা কিছু সেগুলো ট্রাই করেছেন, অন্য কিছু খাওয়া হয়নি? না। কতদিন ধরে ভুগছিলেন আমার কাছে যখন এসেছিলেন? কমা খাবে তো 3-4 মাস ধরে ভুগছিলেন। So this was a case of allergic cough. She has been suffering from 4 months. হোম রেমেডি যেগুলো বাড়িতে যেমন কিছু খেয়ে কমানোর চেষ্টা করা হয় কাছে, সেগুলোর চেষ্টা করা হয়েছে, কোনো ওষুধ সেরকম খাওয়া হয়নি আমার কাছে আসার আগে। তার সঙ্গে ফ্রিকুয়েন্ট মিকচুরেশন ছিল, ওটা প্রবলেমটা এখনও আসে, অর্থাৎ বারবার প্রস্রাব। আর এই কাশিটা হঠাৎ করে আপনার শুরু হয়ে যেত না? হঠাৎ করে শুরু হয়ে যেত? হ্যাঁ, আগে সর্দি কাশি হয়েছিল আশ্বিন কার্তিক মাসে, পুজোর সময়। ওটা ঠিক হয়ে গেল। আর এই কাশিটা হলো তখন মাঝে যখন সর্দি কাশি হয় না, হ্যাঁ তখন ভাবলাম তাহলে এই কাশতে কাশতে ওইটা চলে যাবে। হ্যাঁ। কিন্তু না, ওই সর্দি কাশিটা চলে গেল আর ওইটা দেখে রইল। মানে গত বছর আপনার দুর্গাপূজা, এই দুর্গাপূজা আসছে ধরুন, আর গত বছর দুর্গাপূজার সময় শরীর খারাপ হয়েছিল, সেটা সেরে গেল। কি করে সেরেছিল সেটা? আপনার থেকে সারলেও মানে সেই পুজোর সময় ভোর ভোর চান করতে হচ্ছে। হ্যাঁ, তারপর আবার এই সমস্যাটা মোটামুটি 4 মাস শুরু হলো। 4 মাস হলো। ঠিক আছে। তো হঠাৎ করে কাশি স্টার্ট হতো, অ্যালার্জিক কাফ, তার সঙ্গে বমি ভাব। এই সিমটমের উপর আমি পেশেন্টকে কাশিটা যেহেতু সারছিল না, বারবার করে চলে আসছিল, এটার জন্য সরিনাম 200 একটা ডোজ দিয়েছিলাম। তার সাথে পেশেন্টকে তারপরের দিন থেকে শুরু করতে বলেছিলাম যে ওষুধটা, সেটা হচ্ছে ইপিকাক। ইপিকাকে যে ওষুধটা, এই ওষুধটা সবসময় আমরা জানি যে কাশির সাথে যদি বমি ভাব থাকে বা যে কোনো সমস্যার সাথে যদি বমি ভাব থাকে, নসিয়া উইথ ইচ অ্যান্ড এভরি ট্রাভেল, যদি এই সমস্যা নিয়ে পেশেন্ট আসে, তাহলে আমরা কিন্তু ইপিকাক তাকে দিতে পারি। তো ইপিকাক আমি সিলেকশন করেছিলাম, ইপিকাক 6 পোটেন্সিতে রিপিটেড ডোজ দিয়েছিলাম। রেজাল্ট ইজ হেয়ার, পেশেন্ট ইজ নাও পেশেন্ট ইজ ফিলিং নাও ভেরি ওয়েল, ভেরি গুড। পেশেন্টকে আরেকবার জিজ্ঞাসা করে নেবো পেশেন্ট কেমন আছে। আগের থেকে আপনার কেমন লাগছে? অনেক ভালো। কত ভাগ কম লাগছে আপনার কাশিটা? প্রায় 3 ভাগের মতোই কমেছে, 1 ভাগ আছে। মানে 75% আপনার 75 ভাগ কম লাগছে। ঠিক আছে। তো এটা একটা ফলো আপ কেস ছিল, অ্যালার্জিক কাফ। সরিনাম সিঙ্গেল ডোজ দিয়ে তারপর দিন থেকে আমি ইপিকাক চালু করতে বলেছিলাম। ইপিকাক 6 পোটেন্সি রিপিটেড ডোজ দিয়েছিলাম। আচ্ছা, এর সরিনাম দেওয়ার পিছনে একটা কারণটা বলে দিই। পজিশনটা পেয়েছিলাম অ্যাকিউট ডিজিজ আফটার, কোনো অ্যাকিউট ডিজিজ হয়েছিল কিছু, তারপর থেকে এই কাশিটা শুরু হয়েছিল। আপনার 4 মাস আগে কি সমস্যা হয়েছিল একটা বলেছিলেন? 4 মাস আগে আপনার জ্বর সর্দি কাশি কিছু হয়েছিল, তারপর থেকে এটা জ্বর হয়েছিল। ওই জ্বরটার পর থেকেই কাশিটা স্টার্ট হয়েছিল আপনার, তাই তো? তো পজিশন পেয়েছিলাম এই কাশিটা, এই অ্যালার্জিক কাপটা 3-4 মাস ধরে যে চলছে, এটা আপনার পেশেন্টের পজিশন পেয়েছিলাম অ্যাকিউট ডিজিজ আফটার, জ্বরের পর থেকেই কাশিটা স্টার্ট হয়েছিল। তো আমরা জানি জ্বরের পর থেকে বা কোনো অ্যাকিউট ডিজিজের পর থেকে যদি কোনো সমস্যা শুরু হয়, তাহলে সেক্ষেত্রে সরিনাম, সালফার, কার্বোভেজ এই সমস্ত ওষুধগুলো এসে থাকে। তো ওই জন্য সরিনাম সিঙ্গেল ডোজ 200 পোটেন্সি দিয়ে আমি ইপিকাকটা শুরু করেছিলাম। এটা একটা ফলো আপ কেস, আশা করি এখান থেকে জুনিয়ররা শিখতে পারবেন। থ্যাংক ইউ।